গুড মর্নিং এভরিওয়ান, নন্দিতার ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। আজকের দিনটা আছে মোটামুটি ঠিকঠাক, ওয়েদারটাও অন অ্যান্ড অফ, একটু ঠান্ডা ঠান্ডা ভাবও আছে। তো কয়েকদিন ধরেই আমরা একটু চিন্তা করছিলাম, এখন যেহেতু স্কুল হলিডে চলছে, নিজেদের ব্যস্ততার জন্য আসলে তেমন একটা বাইরে যাওয়া হয়ে ওঠেনি। সব কিছু নিজে কাজকর্ম এটা ওটা করতে করতে ব্যস্ততার মধ্যে দিয়ে দিন চলে যাচ্ছে। তো আজকে আমরা ঠিক করেছি ফ্রেন্ড সার্কেলের কয়েকজন মিলে একটা বারবিকিউ করব কোনো একটা পার্কে গিয়ে। এটা এখন ভাবছি ঠিক করলাম যে আমরা কিংসলেকের কাছাকাছি একটা পার্কে, আমার বাসা থেকে প্রায় 40-45 মিনিটস লাগবে। তো মোটামুটি সবাই রেডি সকালে, কারণ কালকে রাত্রেও একটা বৈশাখীর প্রোগ্রাম ছিল, ওটা শেষ করে আস্তে আস্তে আসলে রাত হয়ে গেছে, সবাই মোটামুটি একটু টায়ার্ডই ছিল। তো সবাই ভালো মতো ঘুমিয়ে নিল। এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, বের হব। আজকে দিনটা আশা করি ভালোই কাটবে আমাদের সাথে, আপনাদেরকেও আমি দেখানোর চেষ্টা করব সব কিছু সুন্দরভাবে, আমাদের আশেপাশে সব কিছু এনজয় করুন। তাহলে আমার সাথে আজকের দিনটা, আমার ব্লগটা, তাহলে সবার সাথে দেখা হবে। চলুন তাহলে আজকে আপনাদেরকে দেখায় আজকে দিনটা। Drish, are you excited? We are going for outing today? হ্যাঁ, আমরা বারবিকিউ করতে যাচ্ছি। ভালো হবে মনে হয় এটা। তোমার ফ্রেন্ডরা 41 মিনিট ড্রাইভ। ওকে, উই এনজয়। সৌরভ চলে এসছে, এখন আমরা বেরোচ্ছি গাড়িতে ড্রাইভিং করতে। গল্প বাবু, হ্যালো গল্প মামি। আচ্ছা, আমরা আমাদের যাত্রা শুরু করছি, সবকিছু যেন ভালো মতো হয় এটাই কামনা করছি। এখন আমরা সেফে এসেছি, কিছু টুকটাক শপিং করার আছে, ওগুলো কিছু কিনে নেব। সবাই কিছু না কিছু নিয়ে যাচ্ছে। বাবা এটা কি ছিল? তো আমরা গাড়িতে ওয়েট করছি, সৌরভ গেছে ওগুলো আনার জন্য। তো এখন একটু একটু বৃষ্টি পড়ছে, আশা করছি ভালোই হবে। গল্প বাবু বসে বোর্ড হয়ে গেছে, সে গান শুরু করেছে, সিঙ্গিং। হ্যালো গল্প মামি, ইয়েস মামি, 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 মামি। Like a natural beauty.
touch it where? Touch. হ্যালো লেডিস, হ্যালো, দেখো কি সুন্দর প্লেস, জাস্ট পিদা কোনো কিছু হবে না। হ্যালো, হাউ ইউ ফিলিং? Oh wow, wonderful. হ্যালো কিউটি, হাউ ইউ ফিলিং? Cold but nice. We got Arda. পানি তো দেখানো যাচ্ছে, আমরা তো জুম করিলাম পরি। একটু পানি অনেক শুকিয়ে গেছে মনে হয়, এখন পানি কম। পানি অনেক বেশি হলে অনেক বেশি সুন্দর লাগতো, পানিটা অনেক বেশিই কম। ঝর্ণাটা দেখতে অনেক সুন্দর লাগছে।